আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই নাস্তার রেসিপিটা এত মজা হয়েছে যে বানিয়ে খাওয়ালে আপনার পরিবারকে খুশি করতে পারবেন। আর ইফতারের জন্য তো এটা একটা সেরা রেসিপি। চলুন তাহলে শুরু করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি একটি বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নিব 1 কাপের মতো বেসন। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার করে নেব। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করেছি। আমার এই ব্যাটারটা করতে 1/3 কাপের মতো পানি লেগেছে। অল্প অল্প পানি দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো এটা মিশিয়ে নেব। আপনি যত বেশি মিশাবেন তত খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় এবং ফুলকো হয়। এখন দিয়ে দিব 1/4 চা চামচ বেকিং সোডা, একটি পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা কুচি, 1/2 টেবিল চামচের চেয়ে কম মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং 1/4 চা চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিব 1/4 চা চামচ জিরার গুঁড়া, কাঁচা মরিচ কুচি। আপনারা ঝাল যদি বেশি খেতে চান ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন ভালো করে একটু মিশিয়ে নিব। আমি এর মধ্যে দিয়ে দিব একটি সেদ্ধ করা আলু। ভালো করে মেখে আমি দিয়ে দিয়েছি। এখন আরও 2 মিনিটের মতো আমি এটাকে মিশিয়ে নেব। আপনি যত বেশি মিশাবেন ততই কিন্তু এটা ফুলকো হবে। এখানে অবশ্য বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না এটা। আমি আবারও বলছি ব্যাটারটা করতে আমার 1/3 কাপ পানি লেগেছে। আপনার কম বা বেশি লাগতে পারে। তো দেখেন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব একটি চামচ দিয়ে সব ব্যাটারগুলো দিয়ে দিব। তো সবগুলো ব্যাটার দিয়ে দেওয়া হয়ে গেলে এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টিয়ে নিচ্ছি। এটা দেওয়ার সাথে সাথে দেখেন অনেক বেশি ফুলকো হয়ে গিয়েছে। আপনারা যদি একদম ডুবো তেলে ভাজতে চান অবশ্য ভাজতে পারেন। আমি আজকে কম তেল করেই দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন। এভাবে করে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো ব্রাউন কালার হয়ে গেলে আমি একটি ছাঁকনি করে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এটা খেতে এত বেশি সুস্বাদু যে আপনি একবার না বানালে বুঝতেই পারবেন না কেমন মজা হয়েছে। অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখাবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরে দেখেন কত ফুলকো এবং ক্রিস্পি হয়েছে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।